বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে আবার এসেছি একটা নতুন বিষয় আলোচনা করার জন্য। সেটা হচ্ছে একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কস্ট আমরা কিভাবে কমাতে পারি। অ্যাকচুয়ালি বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কস্ট আমরা অনেকভাবে কমাতে পারি। সেটা হতে পারে ইকোনমিক আর্কিটেকচার ড্রয়িংয়ের মাধ্যমে, ইকোনমিক স্ট্রাকচারাল ড্রয়িংয়ের মাধ্যমে, অথবা টোটাল বিল্ডিংয়ের এক্সিকিউশনের মাধ্যমে কনস্ট্রাকশন কস্ট আমরা রিডিউস করতে পারি। আরও অনেকভাবে করা যায়। তো আমি এত ডিটেলসে যাব না। আমরা বিল্ডিংয়ের লোডটা রিডিউস করার মাধ্যমে কীভাবে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কস্টটা রিডিউস করতে পারি এবং সেটা ইকোনমিক এবং সাস্টেনেবল ওয়েতে। তো এটা নিয়ে আমি আজকে ডিসকাস করব। এটার জন্য প্রথমে আমাকে বুঝতে হবে লোডটা কত প্রকার। তো লোডটা হচ্ছে বিল্ডিংয়ের উপরে যে লোডটা, টাইপস অফ লোড অন স্ট্রাকচার অ্যান্ড বিল্ডিং। তো এটাকে আমরা তিনটা ভাগে ভাগ করি। সেটা হচ্ছে ভার্টিক্যাল লোড, হরাইজন্টাল লোড অ্যান্ড লংজিটিউডিনাল লোড। তো ভার্টিক্যাল লোডটা আবার তিন রকমের। একটা হচ্ছে ডেড লোড, লাইভ লোড অ্যান্ড ইম্প্যাক্ট লোড। ডেড লোড হচ্ছে বিল্ডিংয়ের সেলফ ওয়েট, যেটা সাপোজ একটা কলাম আমি কাস্টিং করছি, তো কলামের নিজস্ব একটা ওয়েট আছে, কারণ কলাম কাস্টিং করতে সিমেন্ট, স্যান্ড, ব্রিক, চিপস অর স্টোন অর আদার ইনগ্রেডিয়েন্ট ইউজ করা হয়েছে। সো এইগুলো সবগুলা মিলে একটা লোড হবে, সেটা হচ্ছে সেলফ ওয়েট। সেটাকে আমরা বলছি ডেড লোড। ডেড লোড পার্টিশন ওয়াল, সেটাও ডেড লোড হতে পারে। এছাড়া যে জিনিসগুলো পার্মানেন্টলি ফিক্সড, সেটা বিল্ডিংয়ের ডেড লোড হতে পারে। লাইভ লোডটা হচ্ছে ভ্যারিয়েবল, একজন মানুষ আসছে আবার চলে গিয়েছে, এটা বিল্ডিংয়ের লাইভ লোড। একটা ফার্নিচার আছে, ফার্নিচার ফিক্সড নয়, আজ আছে তো কাল নাই, সেটা হচ্ছে লাইভ লোডের মধ্যে আসবে। ইম্প্যাক্ট লোড, দ্যাট ইজ একটা ইম্প্যাক্ট লোড হচ্ছে সাডেন লোড। একটা ফ্লোরের উপর হঠাৎ করে আমি একটা হ্যামার দিয়ে বাড়ি দিলাম, এটা হচ্ছে ইম্প্যাক্ট লোড। তো নিয়ে আমরা যদি পরেরটা দেখি হরাইজন্টাল লোড, যেমন উইন্ড লোড, আর্থকুইক লোড, এটা হচ্ছে হরাইজন্টাল। আর লংজিটিউডিনাল লোডটা হচ্ছে যে ট্র্যাকটিভ অ্যান্ড ব্রেকিং ফোর্স আর কনসিডার্ড ইন স্পেশাল কেস ডিজাইন অফ ব্রিজ, গার্ডার এটসেট্রা। তো এইগুলো আমার লোডের প্রকারভেদটা দেখলাম, বাট আজকে আমি ইন ডিটেলস যেটা কথা বলবো সেটা ডেড লোড। ডেড লোডটা রিডিউস করার মাধ্যমে কীভাবে বিল্ডিংয়ের কনস্ট্রাকশন কস্টটা রিডিউস করা যায় সেটাই আমরা দেখব। তো ডেড লোডের মধ্যে আরেক যে লোডটা আমরা নিয়ে আজকে কাজ করব সেটা হচ্ছে ফ্লোর ফিনিশ। ফ্লোর ফিনিশ মিনস আমি একটা কাস্টিং করেছি, এটার উপরে আমি টাইলস অথবা অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো ফিনিশিং ম্যাটেরিয়াল ইউজ করব। তো এইটার জন্য একটা ডেড লোড থাকে। সাপোজ আমি যদি টাইলস বসাই, তো টাইলস বসানোর জন্য সিমেন্ট এবং স্যান্ডের একটা মর্টার ইউজ করার মাধ্যমে আমরা টাইলসটা বসাই। তো এইটার জন্য একটা বিল্ডিংয়ের ডেড লোড আসে, সেটাকে আমরা ধরি অ্যারাউন্ড 2.5 থেকে 3 ইঞ্চি থিকনেসটা হয় সিমেন্ট স্যান্ডের মর্টার প্লাস টাইলসের থিকনেস সহকারে। তাহলে আমার বিল্ডিংয়ের লোড আসবে 25 PSF। তো এই 25 PSF মিনস পাউন্ড পার স্কোয়ার ফিট। তো এই লোডটাকে যদি আমি রিডিউস করতে পারি, তাহলে বিল্ডিংয়ের একটা পোর্শন, একটা লোড আমরা রিডিউস করতে পারবো। তো আমরা এই ডিটেলসটা দেখি যে কিভাবে আমরা এটা রিডিউস করতে পারি এবং ক্যালকুলেশনটা কীরকম হতে পারে এবং এখান থেকে কিভাবে আমরা কস্টটাকে মিনিমাইজ করতে পারি বা কস্টটাকে কমাইতে পারি, সেটাই আমরা দেখব। আমরা চিন্তা করি, একটা অ্যাসিউম করি যে একটা বিল্ডিংয়ের ফ্লোর এরিয়া 50,000 স্কোয়ার ফিট পার ফ্লোর। তো ওই বিল্ডিংয়ে যদি 6টা ফ্লোর থাকে, তাহলে বিল্ডিংয়ের টোটাল এরিয়া হবে 3 লাখ স্কোয়ার ফিট। এখন আমার বিল্ডিংয়ের ডেড লোডটা হচ্ছে, যেটাকে আমরা ফ্লোর ফিনিশ বলছি, যেটা সিমেন্ট স্যান্ড মিক্সিংয়ের মাধ্যমে যেটাই আমরা ব্যবহার করি সেটাকে মর্টার বলছি। তো এই মর্টারের মাধ্যমে আমরা টাইলসটা লাগাবো। তো এটার জন্য আমাদের 25 PSF ডেড লোড আসবে। তো যদি আমরা টোটাল বিল্ডিংয়ের ডেড লোডের ক্যালকুলেশনটা করি, তাহলে কি হবে, 3 লাখ স্কোয়ার ফিট
এই 3 লাখ স্কোয়ার ফিট মাল্টিপ্লাই বাই 25, দ্যাট মিনস 75 লাখ পাউন্ড আমার লোড আসবে বিল্ডিংয়ের ফ্লোর ফিনিশের জন্য। সো আমি যদি এই 75 লাখকে আবার কেজিতে নিয়ে আসি, কেজিকে যদি টনে নিয়ে আসি, তাহলে বিল্ডিংয়ের লোড আসবে 3409 টন অনলি ফর বিল্ডিংয়ের ডেড লোড ওয়েট। সো এই লোডটাকে যদি আমি টাইলস বসাই, টাইলস, তাহলে আমার এই লোডটা আসবে। আর এটাকে রেজিস্ট করার জন্য সাপোজ একটা বিল্ডিংয়ের ফাউন্ডেশন তো ডিজাইন হবে, তো অ্যাসিউম করলাম যে বিল্ডিং আমার পাইল লাগবে, সেই পাইলের ডায়াটা হচ্ছে 20 ইঞ্চি ডায়া এবং 80 ফিট লেন্থ, যেটা পাইল অ্যারাউন্ড 90 টন ক্যাপাসিটি লোড নিতে পারে। এটা ভ্যারি করতে পারে সাবজেক্ট টু দ্য সয়েল টেস্ট রিপোর্ট। তো আমি একটা অ্যাসিউম করলাম যে 20 ইঞ্চি ডায়া 80 ফিট লেন্থের পাইল 90 টন লোড ক্যারি করতে পারে। সো এখন যে আমার টোটাল লোডটা ছিল 3409 টন, সেটাকে যদি আমি পাইলের ক্যাপাসিটি দিয়ে ভাগ করি, তাহলে আমাদের কতগুলো পাইল লাগবে সেটা আমরা পেয়ে যাব। তো যদিও ক্যালকুলেশনটা এরকম না, ক্যালকুলেশনটা নর্মালি হয় কলামে, প্রত্যেকটা স্ল্যাবের লোডটা বিমের মাধ্যমে কলামে আসে, কলাম থেকে ফাউন্ডেশন আসে। সো ফাউন্ডেশনে একটা লোড হয়, একটা লোডটাকে আমরা পাইলের ক্যাপাসিটি দিয়ে ভাগ করলে পাইলের নাম্বার অফ পাইল আসে। তো যেহেতু আমাদের ফ্লোর এরিয়া একটা অ্যাসিউম করে নিয়েছি, তো একটা রেজাল্ট ধরার জন্য আমি টোটাল লোডটাকে পাইলের ক্যাপাসিটি দিয়ে ভাগ করে নাম্বার অফ পাইলটা বের করেছি। এটা যদি এখন আমি পাইলের কস্টটা চিন্তা করি, 20 ইঞ্চি 80 ফিট লেন্থের পাইল কস্ট অ্যারাউন্ড 73,000 টাকা পার পাইল। এটা আমি ডিসক্রিপশনে একটা এক্সেল শিট শেয়ার করব, আপনারা যে কেউ এখানে কিছু ইনফরমেশন দিয়ে দিলে সেখান থেকে পাইলের কস্টটা অটোমেটিক্যালি চলে আসবে। তো এখান থেকে আমরা বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কস্টের আমরা মিনিমাইজ করতে পারি যদি আমি টাইলস না করি, মর্টার ইউজ না করি, তাহলে কত টাকা সেভস করতে পারবো? 38টা পাইলের জন্য আমার 73,000 টাকা, সো টোটাল হচ্ছে 27 লাখ টাকা। তো আমি যদি এই টোটাল অ্যামাউন্টটাকে টোটাল বিল্ডিংয়ের এরিয়া দিয়ে ভাগ করি, তাহলে আমার ফাউন্ডেশনের কস্টটা রিডিউস হবে কত? 9.2821 টাকা পার স্কোয়ার ফিট। এইটা তখনই কমানো সম্ভব যদি আমি টাইলস ইউজ না করি। এখন প্রশ্ন আসতে পারে যে আমি তাহলে ফিনিশিংটা কি দিয়ে করব টাইলসের পরিবর্তে? হ্যাঁ, টাইলসের পরিবর্তে এখন মানে হোল ওয়ার্ল্ডে অনেক প্রোডাক্ট চলে এসেছে। এর মধ্যে ওয়ার্ল্ড টাফেস্ট কনক্রিট ফ্লোরিং সলিউশন আমরা যেটা বলি পিও। তো এইটা নিয়ে আমি আপনাদেরকে কিছু ব্রিফ করব। সেটা হচ্ছে পিওটা কি। পিওটা হচ্ছে একটা পলিমার যেটা লিকুইড ফর্মে থাকে এবং এটা সলিড ফর্মে কনভার্ট হয় কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে। তো এটা মেকানিক্যালি খুব স্ট্রং, কেমিক্যাল রেজিস্ট্যান্স, একটা সার্টেন কনসেন্ট্রেশন পর্যন্ত কেমিক্যাল রেজিস্ট করে এবং এটা হাইলি অ্যাডিসিভ একটা প্রোডাক্ট। এটা বিভিন্ন কালার হয়, গ্রিন কালার, বাফ কালার, রেড, গ্রে, বেগি, লাইট গ্রে, স্কাই ব্লু, এবং ম্যাটেরিয়াল কনজামশনটা অ্যারাউন্ড 2 কেজি পার স্কোয়ার মিটার পার mm। এখন এই জিনিসটা আসলে কোথায় ইউজ করতে হবে? এইটা বেসিক্যালি কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে, যেখানে হাই হিট ক্লিনিং, মেকানিক্যাল অ্যাবুসেস, যেমন ডেইরি, ফুড অ্যান্ড বেভারেজ, প্রোডাকশন ফ্যাসিলিটিস, ওয়্যার হাউস, ডিস্ট্রিবিউশন সেন্টার, টেক্সটাইল অ্যান্ড গার্মেন্টসে এটা খুব পপুলার। এখন ডে বাই ডে এটার রিকোয়ারমেন্টটা বাড়ছে। এটার থিকনেস অ্যারাউন্ড 3 থেকে 4 mm হয়। তো এটার ডিটেলসটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যে কেউ এখান থেকে দেখতে পাবেন। এটা যদি টেকনিক্যাল পারফরমেন্স নিয়ে দেখি, তাহলে দেখব যে এটার কম্প্রেসিভ স্ট্রেংথ অ্যারাউন্ড 48 থেকে 53 MPa, দ্যাট মিনস অ্যারাউন্ড 7000 PSI, একটা হাইলি কম্প্রেসিভ প্রোডাক্ট। তো নর্মালি এটা হচ্ছে মেইন কনক্রিটের সাথে টপিং সারফেস হিসেবে ইউজ হয়। তো নর্মালি কনক্রিটের সাথে একটা প্রাইমার থাকে, প্রাইমার দেওয়া হয়, প্রাইমার দেওয়ার পর বডি কোট
এবং তারপরে ফাইনালি টপ কোট দিয়ে এটা ফিনিশিংটা করা হয়, যেটার অ্যারাউন্ড আমরা 10 থেকে 15 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে থাকি। থ্যাংক ইউ।